কোন দেশে মায়ানমারে সোমালিয়ায় কোথায় মধ্যে কাজে ধরে এগুলো কি দা কোঠোর খারাপ তাহলে আজকে 7টা পড়লে থাকবো 6টা 5টা কালকে ওষুধটা দিয়েছে প্রত্যেকটা যেখানে বেশি থাকে সেই কাঠের উপর ওষুধ দিয়েছে রড গরম করে সারা পাশায় লাগাই দাও আর মুখ দিয়ে বলার অবকাশ নেই সব কটা কেটে দেবো নাকি একদিকে হবে না এক জায়গায় পাচ্ছি না এই মহিলারা এখানে যে মুরগি আছে মুরগি সমাধান করবো হ্যাঁ তাহলে খাই দেন হ্যাঁ পাতা কিনে ওখান থেকে বাইরে খাই যাই না এটা পাতা কিনছি পাতা পাতা মেয়ের কাছে বলে দেন এখন যেটু কাটলে পাতা আপনি একটু বলে দেন তাও যদি এখন পাবে তাই দিন বাড়ি গেলাম করি ভাড়া ভাবছিলাম পুরীর গানের উপরে গিয়েছিলাম হ্যাঁ দাদা দেখি 18 মাস সামনে ওখানে বসে বসে দেখ